Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 11th part of sentence connectors. Today's class will be much more important and exciting because we will learn today that how to signify or how to mention the different people or different topics or different things while we are talking. Because whenever we want to talk about different persons, several persons or several topics, we sometimes we might have to mention any of them. It could be the second person, it could be the third person, right? So how can we mention any of that while talking to anyone continuously? We will learn about that by using words like another, the other one, the later one, right? So we will learn about that because on this session of classes we will learn, we might learn about two things: how to talk in a corporate way and how to talk in basic way. On this session from part 1 to part 7, we only learn how to talk in company way or corporate way. We learned that we learn about some words and some matching words or some matching speeches. By using that kind of words, we learn how to talk with our superiors, our colleagues, our teachers, and some formal talking, right? So I was wondering that you might getting bored, so let's make it fun, because from my from this session from part 7, from part 8 to this today's part, I am talking about and I am teaching about how to talk with our family members, like our father and mother, or brother and sister, or our cousin sisters, cousin brothers, and even our friends. Whenever we are in any group, friend circle or group, we just have to put any kind of conversation, right? So how can we put our conversation on the top of that? How can we talk with them continuously on English language, and how can we connect different sentences with that? We are learning about that from part 8 to today's part, right? So today we will learn how to mention different kind of subjects, different kind of topics, and different kind of persons while we are talking about several persons, several topics, or several items or things, right? So we will learn about that. Today's class will be much more informative and exciting for you. So I hope that you all will watch my video from start to finish. But before I begin, I always welcome the newcomers, right? So those who are new to my channel and those who join my classes today, thank you very much for joining my class. I hope that you will have a great time while learning with us, because we are making videos according to your textbook and according to your syllabuses, so that you can learn something and at the same time you can be prepared for your further exam, right? And we are not just talking about only things on your textbook. We are talking about all overall fact of any kind of grammatical sessions, so that you can learn something, you can be prepared for your exam, and you can also use that knowledge on your day-to-day life. So our class is as much as important for you and all the students around you, because we are not just making classes for class 7, we are making classes from class 6 to class 10, every subject and every topics. So please stay with us and subscribe to my channel. We are not just we are not just in the higher secondary section. We will be activated. We will be active for HSC version, English version, and also we will give you free IELTS class also. So there's a lot to come, and there is a lot to give to you. So if you don't wanna miss those classes, then please subscribe to my channel, and please press the bell icon so that you can be notified about our all activities. And those who are already our subscribers watching our videos regularly, thank you very much for watching our videos. Your comments are very much important for us. Please let us know that while we are taking classes, our classes are getting better and better, or is there something wrong with our classes? Please let us know so that we can solve all of our problems and give you much more better thing. So let's get started. If we step on rule 13, we can see words like another, the other, the later. These words can be used while we are talking about several subjects. Whenever we want to talk about 2 or 3 persons, 2 or 3 topics or things, then sometimes we might have to mention the second one or the third one, right?
we have to mention about them and we have to talk about them continuously. So how can we mention them, how can we talk continuously according to their subjects and according to their own ships, right? So we will have to use this kind of words like another, the other, the later. If we want to talk about two person, two things, or two topics, then we have to use the other or the later. But if there were several topics or several subjects, 3 or 4 or 5 members or 5 things, then we can use another. Okay, if we learn it on Bangla, another অর্থ অন্যটি, the other অর্থ অপরটি বা পরবর্তীটি, ঠিক আছে, the later অর্থ পরবর্তীটি। সো এই তিনটি বিষয় এবং এই তিনটি শব্দ দিয়ে আমরা কখন ব্যবহার করতে পারবো? যখন আমরা একই বাক্যে বা একই সময়ে অনেকগুলো ব্যক্তি নিয়ে বা অনেকগুলো বিষয় নিয়ে বা অনেকগুলো টপিকস নিয়ে কথা বলবো, তখন কিন্তু আমাদের অ্যানাদার বা দ্য আদার বা দ্য লেটার ব্যবহার করতে হবে। এবং এগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, তা হলো যদি দুইজন ব্যক্তি থাকে বা দুটি বস্তু থাকবে বা দুটি টপিকস থাকে, তখন আমরা দ্য আদার বা লেটার ব্যবহার করব। কিন্তু যদি দুইয়ের অধিক থাকে, 3 জন 4 জন 5 জন বা অনেক থাকে, তখন আমরা অ্যানাদার কথাটি উল্লেখ করব। এখন দেখো এখানে এটার বাংলা অর্থ দেওয়া আছে, অ্যানাদার অর্থ অন্যটি, দ্য আদার বা দ্য লেটার অর্থ পরবর্তীটি। তো অন্যটি দেখে বুঝতে পারছো যে অন্যটি বলতে এখানে দুইয়ের অধিকের কথা বলা হচ্ছে, কিন্তু পরবর্তীটি বা পরেরটি যদি বলে, তখন এটা বুঝতে পারি এটা হলো আমাদের দুইজনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এটা কোনো স্ট্রিক্ট রুল না, কিন্তু আমার মনে হয় এটাতে এভাবে করলে তোমাদের কথাটা আরো সুন্দর হয়, আর একটু স্পেসিফিক্যালি আর একটু সুন্দর বোঝা যায়, ঠিক আছে? তারপরে যদি আমরা দেখি, দেখো এখানে দেওয়া আছে, দুটি বিষয় বস্তু বা দুজন ব্যক্তির মধ্যে পরবর্তীটি বা পরবর্তী জনের আগে এই লিঙ্কার গুলো ব্যবহার হয় বা ব্যবহৃত হয়। যেমন দেখো এখানে দেওয়া আছে, কামাল এন্ড হাসান আর ভেরি ব্রাইট স্টুডেন্ট। এখানে আমি যদি কামাল সম্পর্কে কথা বলি, তখন যে ফার্স্ট ওয়ান, ঠিক আছে, দ্য ফার্স্ট ওয়ান দিয়ে আমরা উচ্চারণ করতে পারি, ঠিক আছে। কিন্তু যদি আমরা হাসান সম্পর্কে কথা বলতে যাই, তখন কিন্তু ফার্স্ট ওয়ান হবে না, তখন দ্য সেকেন্ড ওয়ান লিখতে পারো, অথবা দ্য লেটার ওয়ান বা দ্য আদার ওয়ান। এখানে দেখো দ্য লেটার লিখেছে, দ্য লেটার ইজ অলসো এ গুড প্লেয়ার বা দ্য আদার ইজ অলসো এ গুড প্লেয়ার। এভাবে কিন্তু চাইলে আমরা সেন্টেন্সটিকে খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। পরবর্তী এক্সাম্পলটা যদি আমরা দেখি, দেয়ার আর টু মোস্ট ইম্পর্টেন্ট কজেস অফ সাউন্ড পলিউশন। ঠিক আছে, এখানে দুটি কথা বলা হয়েছে, তার মানে এখানে অ্যানাদার ব্যবহার করব না। তারপর দেখো ওয়ান ইজ দ্য গ্রোথ অফ আরবান পপুলেশন and the other is the increasing use of machines in our everyday life. So আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। তোমরা যাতে ভালোভাবে করতে পারো এজন্য তোমাদের নিচে একটা এক্সারসাইজও দিয়ে দিয়েছি। দেখো এখানে দেওয়া আছে, মিস্টার রহমান এন্ড মিস্টার কামাল ওয়ার স্কুল ফ্রেন্ডস ড্যাশ ইজ নাও ওয়ার্কিং ইন এ ফরেন মিশন। এখানে কি দিতে পারো? আমরা যদি এখানে দ্য আদার দেই, দ্য আদার ইজ বা দ্য লেটার দিলে আর সুন্দর হয়, দ্য লেটার ইজ নাও ওয়ার্কিং ইন এ ফরেন মিশন। ঠিক আছে, তাহলে খুব সুন্দর শোনা যায়। আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। ইফ আই মুভ অন টু রুল 31, we can see a word rather. Rather is a very familiar word to those who are watching my classes every day, right? You saw this word on while we are talking or learning about completing sentence, and also in the session of appropriate prepositions. So rather can be used to mention two different tasks, or to whenever we want to talk about two different person, two different tasks, and if we want to signify any one of them, not just the second one or third one, we may signify the first one also. So whenever we want to signify any of that, we just have to put rather before that sentence or that word. Okay, যখন আমরা কোনো দুইটি জিনিস বা দুটি ব্যক্তি নিয়ে বা দুটি বিষয় বা দুটি কাজ নিয়ে কথা বলবো, তখন যে কোনো একটাকে যদি বেশি সিগনিফাই করতে হয়, যে বেশি মূল্য দিতে হয় বা বেশি গুরুত্বপূর্ণ বোঝাতে হয়, তখন আমরা চাইলে কিন্তু রাদারটা ব্যবহার করতে পারবো। আশা করি রুলটা বুঝতে পেরেছো। কারণ রাদার অর্থ বরং, আমি এই কাজটা করব, বরং আমি এটা করি, ওখানে যাব, বরং আমি আরেক জায়গায় যাই। তো এই যে বরং কথাটি, এই বরং কথাটির জন্য এখানে রাদার ব্যবহার করা হয়েছে। আশা করি রুলটি তোমরা বুঝতে পেরেছো। যেমন দেখো এখানে দেওয়া আছে, রাদার অর্থ বরং, কোনো কিছুতে জোর দেওয়ার জন্য এই লিঙ্কারটি ব্যবহৃত হয়। যেমন দেখো এখানে দেওয়া আছে, ইউ উড রাদার স্টার্ভ দেন স্টিল। ঠিক আছে, তুমি ক্ষুধার্ত থাকো তারপরেও বরং, কিন্তু তুমি ই করো না, চুরি করবো না। ঠিক আছে, তারপরে দেখো, আই উড রাদার ডাই দেন বেগ, অর্থাৎ ভিক্ষা করার তুলনায়
আমি কি করতে পারি, আমি মারা যেতেও পছন্দ করব। এখানে আরেকটা জিনিসও আছে, এখানে রাদার অর্থ কিন্তু তুলনা বোঝায়। কোনো কিছুর তুলনায় কোনো কিছুকে বেশি সিগনিফিকেন্ট দিলে কিন্তু আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবো। পরবর্তী ওয়ার্ড সেন্টেন্সে যদি আমরা দেখি, বাংলাদেশ ইজ নট এ রিচ কান্ট্রি, রাদার ইট ইজ এ পুয়ার কান্ট্রি। ঠিক আছে, বাংলাদেশ একটি ধনী দেশ নয়, বরং এটি হলো একটি গরিব দেশ। ঠিক আছে, তারপরে দেখো আমি তোমাদের সুবিধার জন্য একটি এক্সারসাইজও দিয়ে দিয়েছি। দো দ্য স্টুডেন্টস আর উইক ইন ইংলিশ, দে ডু নট পুট এমফেসাইজ অন দিস সাবজেক্ট, রাদার দে অ্যাভয়েড ইট। ঠিক আছে, এভাবে চাইলে করতে পারো। পরবর্তী যদি রুলটা আমরা দেখি, রুল 32, এখানে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা কি করবো জানো, যখন আমরা কোনো কিছু কেউ কথা বলছে সেই কথাকে বাড়িয়ে আর কিছু বলবো, মনে করো কেউ একটা কথা বললো, একটা বক্তব্য দিল, এখন তার উপর ভিত্তি করে ওই বক্তব্যের উপর বেস করে আমি আরো বাড়িয়ে কিছু বলতে চাই অথবা কোনো কিছু উদাহরণ দিতে চাই, তখন কিন্তু চাইলে আমরা এই কথাগুলো বলতে পারি। এবং এটা কিন্তু এক্সাম্পলেরও একটা সিনোনিম। আমরা আগে ক্লাসগুলোতে শিখেছিলাম না, ফর এক্সাম্পল অথবা সাচ অ্যাজ বা সো দ্যাট ইজ টু সে। সো এই সকল কথার হিসাবে কিন্তু তোমরা সিমিলারলি অথবা ইন দ্য সেম ওয়ে কথাগুলো বা অ্যালাইক কথাটি বলতে পারো। অথবা যদি আমরা বলতে চাই যে সেই কাজটা করেছে, আমরাও সেম কাজটাই করব, তখনও কিন্তু চাইলে এই ওয়ার্ডগুলো ব্যবহার করা যায়। যেমন দেখো, এটা যদি বাংলা অর্থ জানি, এটার অর্থ অনুরূপ ভাবে বা একইভাবে। আগে কোনো কিছু লেখা হয়েছে তার সঙ্গে মিল রেখে যদি কিছু ঘটছে বা ঘটবে এমন কিছু লিখতে হয়, তখন এই লিঙ্কারগুলো ব্যবহার করতে হবে। ঠিক আছে, তার মানে আগে কিছু ঘটেছে বা ঘটবে, তার উপর বেস করে যদি আমরা আবার মানে আরো কিছু ঘটবে বা ঘটেছিল বা ঘটবে এরকম বোঝাই, তখন কিন্তু আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করবো। যেমন দেখো, এক্সাম্পল দেখলে আরো বুঝতে পারবো। এখানে দেওয়া আছে, দেখো, শামিম টার্নড দ্য হুইল, শামিম কি করেছে, হুইলটিকে ঘুরিয়েছে, চাকাটি ঘুরিয়েছে। ঠিক আছে, তো এখানে আমরা আরেকটু লিখতে পারি, সিমিলারলি হিজ ব্রাদার ডিড, তার ভাইও একই কাজ করেছিল। তারপর দেখো, ইউ হ্যাভ ডান দ্য ওয়ার্ক নাইসলি, তুমি কাজটা খুব সুন্দরভাবে করেছো। হি হ্যাজ ডান দ্য ওয়ার্ক সিমিলারলি বা ইন দ্য সেম ওয়ে, সেও কি করেছে, একইভাবে এই কাজটা করেছে। তারপরে দেখো, ইউ শুড অ্যাড্রেস দ্য প্রবলেম ইমিডিয়েটলি, তোমাদের কি হবে, প্রবলেমটাকে মানে আইডেন্টিফাই করতে হবে, খুঁজতে হবে সমস্যাটা কোথায়। এবং উই শুড ডু অ্যালাইক, আমাদেরও সেম কাজটি করতে হবে। ঠিক আছে, এগুলো ছিল মোটামুটি আমাদের সেন্টেন্স। এখন আমরা যদি এটার মানে এক্সারসাইজ গুলো দেখি, তোমাদের জন্য আরো দুইটা এক্সারসাইজ দিয়ে দিয়েছি। দেখো, আই বট এ নিউ কার ড্যাশ মাই ফ্রেন্ড বট অ্যানাদার ওয়ান। সো এখানে আমরা দিতে পারি সিমিলারলি মাই ফ্রেন্ড বট অ্যানাদার ওয়ান। তারপরে দ্য উইন্ড রোটেটস টারবাইন ড্যাশ দ্য টারবাইন জেনারেটস পাওয়ার, ইন দ্য সেম ওয়ে দ্য টারবাইন জেনারেটস পাওয়ার। আরেকটা জিনিস মনে রাখবে, অ্যালাইক কিন্তু কখনো প্রথমে বসে না, অ্যালাইক সবসময় শেষে বসে। ঠিক আছে, তো রুল 32 নিয়ে আলোচনা করলাম বা আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা যদি রুল 33 তে চলে যাই, দেখো এখানে দেওয়া আছে অ্যাকর্ডিং টু বা ইন অ্যাকর্ডেন্স উইথ অথবা অ্যাকর্ডিংলি। অ্যাকর্ডিং টু অথবা ইন অ্যাকর্ডেন্স উইথ অথবা অ্যাকর্ডিংলি, এই তিনটি শব্দ আমরা কখন বোঝাবো, যখন আমরা কোনো কিছু অনুসরণ করব। মনে করো কেউ কিছু অনুসারে বা কিছু অনুযায়ী কাজ করলো বা কথা বললো, তখন এই ওয়ার্ডগুলো ব্যবহার করা যায়। যেমন আমি বলি না যে উই আর মেকিং আওয়ার ক্লাসেস অ্যাকর্ডিং টু ইউর সিলেবাস, প্রতিদিনই তো বলি। সো তার মানে আমি কি বোঝাচ্ছি, যে আমি তোমাদের সিলেবাসকে অনুসরণ করে আমাদের ক্লাসগুলো তৈরি করছি, রাইট। সো এই সকল ক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করতে পারো। আমরা যদি উদাহরণগুলো খেয়াল করি, অ্যাকর্ডিং টু মি খালেদা is not only a good student but also a good player. I talked to them according to the situation of my boss. In accordance with the UNESCO's declaration, International Mother Language Day is celebrated all over the world. So এভাবে চাইলে আমরা প্রতিটা জিনিসকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। সো আশা করি রুলগুলো তোমাদেরকে বোঝাতে পেরেছি বা তোমরা ভালোভাবে বুঝেছো। So if you learn something new today, then please hit the like button and share my classes to all the students around you. And if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can be notified about all of my activities. So that's all for today. I will come to you with another video. Until then, stay home, stay safe and never stop learning. Assalamu alaikum.